বন্ধুরা, এই লোকটি একটা বিরাট বড় চকলেটের কারখানায় কাজ করে আর সেই চকলেট দিয়ে সবকিছুই বানাতে পারে। হঠাৎ একদিন কারখানাতে একজন ধনী লোক আসে আর তাকে বলে, আমি শুনেছি তুমি নাকি চকলেট দিয়ে সবকিছু বানাতে পারো, তাহলে তুমি আজকে চকলেট দিয়ে আমাকে বিরাট বড় একটা আইসক্রিম বানিয়ে দাও। যদি তুমি আমার জন্য চকলেট দিয়ে বড় একটা আইসক্রিম বানিয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দেব। লোকটার মুখে এই কথা শুনে তো ছেলেটি অনেক খুশি হয়ে গেল আর তাড়াতাড়ি করে চকলেট দিয়ে বড় একটা আইসক্রিম বানানোর কাজ শুরু করে দিল। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, একজন মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে কতই না কষ্ট করে, কিন্তু সেই মায়ের জন্য আমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করি না। তাকে যদি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। বন্ধুরা, শেষে লোকটি চকলেট দিয়ে অনেক বড় একটা আইসক্রিম বানিয়ে দিল আর সেই ধনী লোকটা তো দেখে অনেক খুশি হয়ে গেল আর তাকে সাথে সাথে 5 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিল।